আজকে আমি আপনাদের মাঝে একটি ঈগল পাখির বাচ্চা নিয়ে আসলাম। এটা একটা কোয়ালিটিফুল অনেক বিগ সাইজ ঈগল এবং এই ঈগল পাখিটা কিন্তু অনেক বড় হবে। বড় হলে এটা বাচ্চা খাল থেকে কিন্তু পোষা, বাসায় কিন্তু বাচ্চা ফুটানো মুরগির তাওয়াই দিয়ে। এটা কিন্তু আপনারা চাইলে পরবর্তীতে টেম করে ভালো রকম একটা পোষ মানাইতে পারবেন। এমন বাচ্চা যদি লাগে বা এই বাচ্চাটা যদি লাগে নিশ্চয়ই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশ যে কোনো জেলাতে ডেলিভারি করা সম্ভব। পাখির দাম পড়বে 15,000